আমার বক্তব্যের শুরুতে প্রথমেই আমি আমার এই বিদ্যালয়ের কর্মজীবনের একদম প্রথম পর্বে আজকের এই বিশেষ অনুষ্ঠানটি পেয়েছি। সব থেকে বেশি ভালো লাগছে আজকে এই জিনিসটি ভেবে, আমি বাংলা সাহিত্যের একজন ছাত্র, আজ এখানে বাংলা সাহিত্যের সঙ্গে যুক্ত হয়েছি শিক্ষকতা করবার জন্যে। সেই অবস্থায় আমি আমার যিনি সব থেকে প্রিয় কবি এবং যিনি সব থেকে বেশি প্রিয় মানুষ, সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে জন্মদিন। আজকে 1861 থেকে শুরু যদি করি, তবে আজকে সেখানে 164-তে তার পদার্পণ হচ্ছে তার জন্মদিনে। শুরুতেই বলতে চাই, তোমার পায়ের পাতা সবখানে পাতা, কোনখানে রাখবো প্রণাম। অর্থাৎ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের তার যে আবহাওয়া, তার যে পরিমণ্ডল, তাই এতটাই বেশি জুড়ে ব্যাপ্ত ছিল যে আমরা যেদিকেই তাকাই না কেন, বাংলা সাহিত্যের যদি মহিরুহ বলি, যদি সূর্য বলি, সবকিছুই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর। আজকে ওনার নামকে যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে রবি এবং ইন্দ্র তার নামের মাঝখানে আমরা পাবো। রবি শব্দের অর্থ হলো সূর্য, আর ইন্দ্র শব্দের অর্থ হলো দেবরাজ ইন্দ্র। দুজনেই কিন্তু তাদের অসামান্য কৃতিত্বের দ্বারা কিন্তু নিজের নিজের জায়গায়, নক্ষত্রের মধ্যে যেমন শ্রেষ্ঠ হলো সূর্য, ঠিক তেমনি ভাবে দেবতাদের মধ্যে রাজা এবং দেবরাজ হলেন কিন্তু ইন্দ্র। যখন তার নামের মাঝখানে এই দুটো একসাথে যখন মিলবন্ধন ঘটে, তখন তার কর্মের মধ্য দিয়ে যে তার বহিঃপ্রকাশ ঘটবে, তা সেটা বলাই বাহুল্য। যদি রবীন্দ্রনাথের কথা বলি, আজকে আমাদের পুঁথিগত শিক্ষায় আমরা নুইয়ে পড়ছি, আমাদের পিঠে বইয়ের বোঝার পরিমাণ বাড়ছে। রবীন্দ্রনাথ ঠাকুর সেটা আজকের থেকে বহুদিন পূর্বেই বুঝতে পেরেছিলেন। এর জন্য তিনি শিক্ষার ধর্ম তার প্রবন্ধের মধ্যে বলেছিলেন, শিক্ষাকে আমরা বহন করিয়াছি, বাহন করিতে পারি নাই। আমরা আজকে আমার নবজাতকদের উদ্দেশ্যে, যারা যারা কচি কাচারা বসে আছো, আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। আমি প্রত্যেকটি রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু দুপংক্তি দিয়ে আমি শেষ করব। ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে অবুজ, আধমরাদের ঘা মেরে তুই বাঁচা। রক্ত আলোর মদে মাতাল ভরে, আজকে তোরে যে যা বলে বলুক তোরে, সকল তর্ক হেলায় তুচ্ছ করে, তুচ্ছটি তোর উচ্চে তুলে নাচা। আয় দুরন্ত, আয় রে আমার কাঁচা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই নিয়ে আমার বক্তব্য। So here I have some list of the little stars. They also want to be part of this integral part of this today's event. So at first I would like to call Adjishi Shaha and Adjiti Shaha. They would like to perform a dance in front of us. Please come on the stage. নমস্কার। ওরে গৃহবাসী
রাশি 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 অশোকে পলাশে রাঙালে মেঘে মেশা প্রভাত আকাশে নবীন পাতায় লাগে রাঙা হিরো দ্বার ফুল উড়ে গৃহবাসী। বৈশাখ মাস পেরিয়ে গেলে আবার দেখে সেই রবি ঠাকুর কোথায় গেলেন ধারের কাছেই নেই। আমরা আবার লাইনে দাঁড়াই হিন্দি সিধা হয় রবি ঠাকুর কেমন ঠাকুর ভুলতে হয়ে যায়। নমস্কার। ওইখানে মা পুকুর পাড়ে রবীন্দ্রনাথ ঠাকুর, ওইখানে মা পুকুর পাড়ে জিওল গাছের বেড়া জুড়ে কোথায় হব বনবাসী কেউ কোথাও নেই। ওইখানে ঝাউতলায় জুড়ে থাকবো বাঁধবে তোমার ছোট্ট কুড়ে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনে। বাঘ ভাল্লুক অনেক আছে আসবে না কেউ তোমার কাছে, দিন রাত্রি কোমর বেঁধে থাকবো পাহাড় রাতে। নমস্কার। নমস্কার, আবৃত্তি করছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। হিন্দবি বেজে ওঠে দিন দিন রবে, সাঁওতাল পল্লীতে উৎসব হবে। পূর্ণিমা চন্দ্র হারায়, শান্তবু সুন্দর চন্দ্র হারায়। তাল গাছে পল্লব চয়, চঞ্চলে হিলে কল্লোলময়। আম্রের মঞ্জরি গন্ধ বিলায়, চম্পার সৌরভ শূন্য মিলায়। তাল করে সাঁওতাল কন্যা কর্ণভূষণ, অতিথির প্রান্তরে শৈল চূড়া, মেঘরাজি রাংশে পতাকা উড়ায়। ওই শুনে পথে পথে হই হই ডাক, বংশী সুরে তালে বাজে ঢোল ঢাক। লঙ্কিতা কণ্ঠে হাস্যের রোল, অম্বর তালে দিল উল্লাস দোল। ধীরে ধীরে সর্বরি আয়ভূষণ, উঠিল বিগন্ধে পর্তুষ গান। বর্জনা রঞ্জিত স্বর্ণ লিখায়, পুরপতি গন্ধে প্রান্ত রেখায়। পুরপতি গন্ধে প্রান্ত রেখায়, পুরপতি গন্ধে প্রান্ত রেখায়। নমস্কার। Thank you. ফুলে ফুলে ঢলে ঢলে বহে জীবা মৃদুবায়। হিলোলো তুলে কল্লোলে চলিয়া যায়। বিকাকিরা কুঞ্জে কুঞ্জে, বিকাকিরা কুঞ্জে কুঞ্জে গায়। জানি কিসের লাগি ভালো মোর পাড়ার গরুর বোঝাই করা গাড়ি চালায় শান্তি পিঠায় ভাবলো হাট বসেছে শুক্রবারে বক্সিগঞ্জে পতাকা। জিনিসপত্র এনে গ্রামের রাজা বুঝছে বেগুন পটল এদের বোনা থামাকি। শস্যে ছোলার ময়দা শীতের নেপার নকশাটা, ঝাঁঝি গড়া বেরিয়ে হাঁটা শহর থেকে সস্তাটা। ঘরে হাঁটিয়ে নৌকুতে আনলো ঘাটের চাষি, অন্ধকারের পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে পাড়ার ছেলে স্নানের ঘাটে চমচে দিয়া সকালে।
নমস্কার। ঘনবায়ু বয়ে বেগে চারিদিক ছায় মেঘে মনে নাও খানি বায়ু তুমি বসে ধরো হাল আমি তুলে বাঁধি পাল বারো বারোটা শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার নয় তো কারণে ক্রন্দন শঙ্কার শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার নয় তো কারণে ক্রন্দন শঙ্কার মন ভালো দুর্বল সহ্য না হয় টলমল করে আছি তাইও বারো বারোটা ঘনবায়ু বয়ে বেগে চারিদিক ছাই মেঘে গুনে নাও খানি বায়ু গনি গনি দিনক্ষণ চঞ্চল করি মন বলো না যাই কি নাই যাই রে সংশয় বারবার অন্তরে হবে বা উদ্বেগে তাকায় না বাইরে যদি মাতে মহাকাল উত্তাম জটা যা ছড়ে হয় লুণ্ঠিত ঢেউ ঢেউ যদি মাতে মহাকাল উত্তাম জটা যা ছড়ে হয় লুণ্ঠিত ঢেউ ঢেউ হয় না কুণ্ঠিত তালে তার দিও তার জয় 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 মান গাইও বারো বারোটা গাইও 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 অনেক কোলে রোদ এসেছে বাদল গেছে টুটি হা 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 কি করি আজ ভেবে কোথায় গনে যাই কি করি আজ ভেবে কোথায় গনে যাই কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলে ভারী ঠান্ডা গো ভাই জ্যোতিষ ভালো সতীশ ভালো তারা নবীন ভালো তুমি বলো ওরাই কেমন ঘর করে রয় আলো এখন বাবু কোন ছেলে দুষ্টুতা নয় কেউ নীলু ভারী ঠান্ডা গো ভাই জ্যোতিষ ভালো সতীশ ভালো তারা নবীন ভালো তুমি বলো ওরাই কেমন ঘর করে রয় আলো এখন বাবু কোন ছেলে দুষ্টুতা নয় কেউ পটল গুলো
খুব সুন্দর। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি মৃদু গান। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি মৃদু গান। জানি কিসের লাগি আলো করে হায় হায়। আজ আমাদের ছুটি ভাই, আজ আমাদের ছুটি। কোলে কোলে রোদ এসেছে, বাদল গেছে ফুটি। ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা রেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা রেশা মেঘে মেশা প্রভাত আকাশে। গগন পাতায় লাগে রাঙা হিন্দু, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ঘনে ঘনে ওই শোনা যায়। তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ঘনে ঘনে ওই শোনা যায়। বাজে আলোকিত তারি চরণে, বাজে আলোকিত তারি চরণে, রুনু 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 নূপুরধ্বনি। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে আকারণ পরশে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে আকারণ পরশে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমার নিবেদন দীপক। আমি ভিক্ষা করে ফিরতেছিলেন গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম
লাগিতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলাম, একটু মহারাজ আজই শুভক্ষণে রাখবো আলো। ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে। বাহির হতে না হতে কাহার দেখা পেলেন পথে। চলিতে রথ ধন ধান্যে ছড়াবে দুধারে। মুঠো মুঠো কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে। আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মনের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেন কালে কিসের লাগে তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি এ কি রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইল মাথা নিচে। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুড়ি হতে দিলেন তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি উজাড় করে ঘরে আনে, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যারা আজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে। তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করি। নমস্কার। তুমি কষে ধরো হাল, আমি তোলে বাঁধি পাল। হাই মারো মারো টান, হাইয়ো হাইয়ো হাইয়ো। ঝড় বায়ু বয় বেগে চারিদিক, ছাই মেঘে তুলে নাও খানি বাইও। শৃঙ্খলে বারবার ঝঞ্ঝন সংকট, নয় তো ধরণীর মঙ্গল সংকট। শৃঙ্খলে বারবার ঝঞ্ঝন সংকট, নয় তো ধরণীর মঙ্গল সংকট। বন্ধন দুর্বার সহ্য না হয় আর, টলমল করে আজ গাড়িও। মেঘের কোলে রোদ এসেছে, মাঠের গেছে টুটি। আজ আমাদের ছুটিও হয়, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠেতে ছুটে বেড়াই। সকল ছেলের ছুটি, আজ আমাদের ছুটিও হয়, আজ আমাদের ছুটি। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো। নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো। বসন্তে সৌরভের শিখা জাগলো। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো। নীল দিগন্তে নীল দিগন্তে মোর বেদন খানি লাগলো। অনেক কালের মনের কথা জাগলো। নীল দিগন্তে মোর বেদন খানি লাগলো। অনেক কালের মনের কথা জাগলো। এলো আমার হারিয়ে যাওয়া কোন ফাগুনের পাগল হওয়া। এলো আমার হারিয়ে যাওয়া কোন ফাগুনের পাগল হওয়া। বুঝি এই ফাগুনে আপনাকে সে মাগলো। এই ফাগুনে আপনাকে সে মাগলো। সরষে খেতে ঢেউ হয়ে তাই জাগলো। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো। নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো। বসন্তে সৌরভের শিখা জাগলো। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো
একটি নৃত্য পরিবেশন করবে।